সকালে উঠে শরীরচর্চা করছিলাম এই মর্ষি ধরে যা না যায় আর কি তার একটা চেষ্টা হঠাৎ রাস্তা থেকে একটা ডাক শুনলাম ভাড়ি শোন ভাঁড়ি মানে ভাড়ি আমার খুব চেনা শব্দ ছোটোবেলায় এই শব্দটাই আমাদের ছিল শব্দের একটা গুণ আছে জাদু আছে সে হঠাৎ আমার টেনে নিয়ে গেল সেই ছোট্টবেলায় খাল বিলের দেশে আমার জন্মস্থানে পৃথিবীটা একসময় একটা দেশ ছিল সমস্ত প্রাণী মানুষসহ যেখানে ইচ্ছে যেতে পারত থাকতে পারত জীবিকার জন্যে বাঁচার জন্যে তাদের লড়াই ছিল কিন্তু সভ্যতা সেই লড়াইকে সীমাবদ্ধ করে দিল একটা দেশ টুকরো টুকরো হয়ে গেল অসংখ্য দেশে সীমানা তৈরি হলো মানুষের সীমানা দেশের তেমনিভাবে লোভীদের চেষ্টায় আমার বাংলা একদিন ভাগ হয়ে গেল লোভীদের হাত ধরে বাংলা একদিন ভাগ হয়ে গেল ধর্মের জিগিরে এক ভাষার মানুষ দুটো দেশ সবকিছু কোন ওলট পলট হয়ে গেল কিছু মানুষ উপরে গেল কিছু মানুষ এপারে এলো আর জন্ম রাখা হাহাকারের চিরন্তন হাহাকার যে হাহাকার এখন আর শুধু বাংলায় নেই সারা পৃথিবী জুড়ে ছোটবেলায় দুটো শব্দ খুব শুনতাম দেশভাগের পরে এক দণ্ডকারণ্য দুই আন্দামান যেসব মানুষ দেশ ছেড়ে আসছে তাদের গন্তব্য দুটো জায়গা মূলত একদা আন্দামানে এক বয়স্ক মানুষের সাথে কথা বলছিলাম আশি পেরিয়ে গেছে তিনি বলছিলেন ষাট বছর পরে দেশে ফিরলাম লাঠি হাতে করে আমার গ্রামে গেলাম আমার বাড়িতে গেলাম কিন্তু আমার ঘরে যেতে পারলাম না ঘর আছে কিন্তু সে ঘরের মালিক অন্য কেউ উঠানে দাঁড়িয়ে চোখ ফুরে দেখলাম উঠুনে ষাটাঙ্গে প্রণাম করলাম জন্মভূমি মাকে মাটি মাথায় নিলাম ধুলো জেপে শালাম এই স্বাদ আমি আর কখনো পাব না দণ্ডকরণে এক বৃদ্ধার কথা বলছিলাম তার ফুটো দিয়ে আলো ঢুকছিল তিনি সেদিকে তাকিয়ে বললেন ওই যে ফুটো আলো আসছে ওর উপরে আকাশ আর আকাশে অন্য প্রান্তে আছে আমার দেশ আমার জন্মভূমি আমি আর কোনো দিন সেখানে যেতে পারবো না আকার মানুষের হাহাকার জন্মভূমি ছাড়ার হাহাকার সর্বত্র বিরাজমান আকাশে যখন মেঘ ভাসে ইচ্ছে করে মেঘের ভেলায় চলে চলে যাই আমার জন্মভূমিতে বৃষ্টি হয়ে ঝরে পড়ি কষ্ট গল্প না আর এর থেকেই কিছু লেখা কবিতার মতন কিছু লেখা কবিতা নাইবা হলো আবেগ তো আছে তাই আমার প্রথম বই বৃষ্টির জল হব জন্ম নিল আজ পড়ে শোনাব জল হব সমুদ্র দুর্গম জানি কাটাতারে কি দুর্গম তার চেয়ে তবে কেন কাটাতার ডেঙাতে পারি না তুই তো ওখানে আসিস গল্প করিস সাত সমুদ্র তেরো নদীর তবু কাটাতারের সীমানা কেন শেষ হয় না তুই তো ওখানে আসিস গোলাপের গন্ধ দুহাতে মাখিস সে গন্ধ আমি কেন ছুঁতে পারি না তুই তো ওখানে আসিস ফরাক্কার শুকনো জলে ভেজা কান্নায় আল্লাহর দরবারে নালিশ কলমের কালি কেন জন্ম দেয় কাটাতারের চৈত্রের শুষ্কতায় ফোটা ফোটা জল সমুদ্র তো অনেক বড় নোনা জল এ বৃষ্টি সমুদ্রের মিঠে মিঠে তারের বাধা কোথায় আমি বৃষ্টির জল হব মিশে যাব তোর ছাযায় কলমের কালি জন্ম দেয় কাটাতারের আমি বৃষ্টির জল হব মিশে যাব তোমার মায়ায়